মানুষ কেমনে পারে ভাই এইগুলা, মানুষ কেমনে পারে? আমার তো এই কুকুর ছানা, বিড়াল ছানা, কুকুর, বড় কুকুর, ছোট কুকুর ভাই দেখলে মানে অন্যরকম একটা ভাই মায়া লাগে ভাই। মানুষ কেমনে পারে এইগুলা? এই কুকুরটারে দেখেন, এই কুমিরটারে দিয়ে খাওয়াই নিল, ঠিক আছে, জ্যান্ত কুকুরটারে খাওয়াই দিল, মানুষ এটা কেমনে পারে ভাই? এগুলো আসলে কি কেউ দেখতে পারে? এই এই লোকটায় নাকি এই কুকুরটারে ওই কুমিরের সামনে নিয়ে দিয়েছে, কুকুরটা খাইয়ে ফেলাইছে। কুকুরটাকে খাইয়ে ফেলাইলো, তার লাভটা হইলো কি ভাই? মানুষের আবেগ নিয়ে খেলা করে এরা।